হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। নতুন ভিডিও নিয়ে আবার আমি চলে এসেছি। আজ তোমাদের দেখাবো গোয়ার দুধসাগর ওয়াটারফল। এই লোকেশনটার ডিস্টেন্স বাগা বিচ থেকে 89 কিলোমিটার দূর। আমরা 5 জন আছি, সো একটা কার বুক করেছিলাম। বাইকে করেও এখানে যাওয়া যাবে। লোকেশনে পৌঁছিয়ে ওখানে জিপ সার্ভিস আছে, ওটা বুক করতে হয়। জিপ ট্যুর ফিস 700 পার পারসন। 4 বছরের বাচ্চার অ্যাডাল্ট হিসাবে কাউন্ট করা হবে। অ্যান্ড যদি আমি ফুল জিপ বুক করছি ওটা 3500 লাগে। লাইফ জ্যাকেট ফিস পার পারসন 40 রুপিস। ফরেস্ট এন্ট্রি ফি পার পারসন 100 রুপিস। চিলড্রেন অ্যান্ড স্টুডেন্টদের কাছে যদি ভ্যালিড স্কুল আইডি কার্ড থাকে তাহলে ওটা 30 রুপিস হয়ে যাবে। অ্যান্ড ক্যামেরা ফরেস্টের ভিতরে নিয়ে যাওয়ার জন্য অ্যাডিশনাল ফিজ লাগে। জন আছি তাই একটা ফুল জিপ বুক করে নিয়েছি, যেটা আমাদের 3500 পড়েছে। জিপে করে এই লোকেশনে পৌঁছাতে আমাদের ওই 45 to 1 hour টাইম। এখান থেকে ট্রেকিং করে 15 to 20 মিনিটস লাগে দুধসাগর ওয়াটারফলের নিচে পৌঁছাতে। অলমোস্ট দুধসাগর ওয়াটারফলের কাছে পৌঁছে গেছি। এটা আমাকে দেখে বোঝাই যাচ্ছে যে পৌঁছে গেছি। এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছিলাম না। জিপ নেওয়ার পর যেই জঙ্গলে এন্ট্রি করে দুধসাগর ওয়াটারফলের ওখানে নামবো, ওখান থেকে আমাদের 1.5 ঘন্টার টাইম স্লট স্টার্ট হবে। 1.5 ঘন্টায় আমরা ট্রেকিং করে ফলে এনজয় করে আবার জিপের কাছে ফিরে আসতে হবে। টাইম ওভার হলে তার জন্য এক্সট্রা চার্জেস লাগে। অ্যান্ড ফাইনালি পৌঁছে গেছি দুধসাগর ওয়াটারফলের একদম নিচে। জাস্ট সি দ্য ওয়েদার। ওয়েদারও আজকে আমাদের সাথে আছে। দেখে তো মনে হচ্ছে ঝর্ণার তলায় আমি এখনই চলে যাব, বাট যেতে লিটারেলি অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ এটা এতটাই ডিপ। দেখে তো মনে হচ্ছে খুব এনজয় করছি, বাট এই জলটা এতটাই ঠান্ডা ছিল কিছু বলার নেই। অ্যান্ড এখন বৃষ্টি পড়ছে। ওয়েদারটা জাস্ট ওয়াও। এবার ফেরার পালা। বৃষ্টির পর ওয়েদারটা ঠিক এরকম, দেখে বুঝতেই পারছো কতটা ভালো লাগছে। মনে হচ্ছে না যে এখান থেকে আর ফিরে আসি। I didn't realize your words are full of lies, not what